হ্যালো ফ্রেন্ডস, অল অ্যাবাউট টিপস অ্যান্ড ট্রিক্সের পক্ষ থেকে আমি সোহাগ হৃদয় আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজ আমরা আরেকটি অ্যাপস নিয়ে কথা বলতে আসছি। সো আমরা অনেকে অনেক সময় কী করি, আমাদের নিজের পছন্দনীয় গান থেকে আমরা রিংটোনে কনভার্ট করতে চাই আমাদের মোবাইলে রিংটোন দেওয়ার জন্য, কিন্তু আমরা সেটা কম্পিউটার ছাড়া পারি না। বাট আজ আমি এমন একটা অ্যাপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে অ্যাপসটা দিয়ে আপনি মোবাইল ফোনের মাধ্যমে আপনি আপনার পছন্দনীয় গান থেকে আপনার রিংটোনটি কেটে নিতে পারবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে অ্যাপসটা পরিচয় করে দিচ্ছি। অ্যান্ড্রয়েড গুগল প্লে স্টোরে গিয়ে আপনি MP3 কাটার দিয়ে সার্চ দিলে আপনার এখানে আপনার অ্যাপসটি শো করবে। MP3 কাটার দিয়ে যখন আপনি সার্চ দেবেন, আপনার সার্চ বারে অনেকগুলা রেজাল্ট আপনি পাবেন। বাট আমি যেটা ইউজ করি বা আমার কাছে সবচাইতে ভালো লাগে সেটা হচ্ছে MP3 কাটার এই ভার্সনটা আমরা ইনস্টল করে নিব। সম্পূর্ণ ফ্রিতে অ্যাপসটি গুগল প্লে স্টোরে দেওয়া আছে, সো আপনি ফ্রিতে সেই অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারেন। এখান থেকে অনেক ছোট্ট একটি অ্যাপস, এটার রেটিংও ভালো, 4.2 রেটিং। অনেক বেশি, অলরেডি 10 মিলিয়ন পিপল এটা ডাউনলোড করে নিয়েছেন। সো বুঝতেই পারছেন অবশ্যই অনেক ভালো একটি অ্যাপস। আমার অ্যাপসটি অলরেডি ডাউনলোড হয়ে গেছে, এখন ইনস্টল হচ্ছে। আমরা চাইলে এখান থেকে ডিরেক্ট ওপেনও করতে পারতাম, বাট আমরা আমাদের অ্যাপসের অপশন থেকে আমরা এটা ওপেন করি। হ্যাঁ, আমরা MP3 কার্ডের অ্যাপসটি ওপেন করলাম। দেন আসলে অ্যাপসটি কীভাবে কাজ করে আমি সেটা দেখাচ্ছি। আপনি এগ্রি দিয়ে যাবেন। দেন এখানে আপনার কিছু অপশন শো করছে, অনেকে না বুঝতে পারেন, তবে আপনি যখন চাইবেন এখান থেকে আপনি আপনার সেই গানটি আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। ব্রাউজ অনুযায়ী আপনি যেই গানটি চাচ্ছেন, যে আমি আসলে কোন গানটি এখান থেকে মানে করে নিব, কেটে নিব। সাপোজ আমি এখান থেকে যে কোনো একটা গান সিলেক্ট করে নেই। আমি এখানে প্রথম গানটা আমি এখানে সিলেক্ট করে নিলাম। অলরেডি গানটি এখানে প্রগ্রেসিং চলে আসছে। আপনি চাইলে এখান থেকে শুনেও নিতে পারেন। হ্যাঁ, আপনি চাইলে এখান থেকে শুনে নিতে পারেন। অলরেডি গানটি চলছে। এখন আপনি এখান থেকে যেটুকু অংশ আপনি কাটতে চান, জাস্ট আপনার এখানে কি করতে হবে, বিগিন। আপনি যদি প্রথম শুরু থেকে কাটতে চান, তাহলে এখানে যেটা জিরো দেওয়া আছে সেটা জিরোই থাকবে। আর আপনি যদি গানের মাঝখান থেকে কাটতে চান, তাহলে এখানে আপনি যত সেকেন্ড থেকে কাটতে চাচ্ছেন সেই সেকেন্ডটা উল্লেখ করে আর ইন টাইম, স্টার্টিং টাইম অ্যান্ড ইন টাইমটা এখানে দিবেন। তাহলে আপনার এখান থেকে মানে যতটুকু আপনি কাটতে চাচ্ছেন ততটুকু আপনি কেটে ফেলতে পারবেন। সাপোজ আমি এখান থেকে যাচ্ছি যে 1 মিনিট থেকে 0. এখানে যেহেতু আমি 1 মিনিট থেকে কাটতে যাচ্ছি, তাহলে 1:00:00:09 সেকেন্ড। সো 1 মিনিট থেকে আমি এখান থেকে 2 মিনিট পর্যন্ত, মানে 1 মিনিট পর্যন্ত, পরবর্তী আরেক মিনিট পর্যন্ত, মানে এখানে 2 মিনিট পর্যন্ত আমি গানটি কাটতে যাচ্ছি। সো এখানে অলরেডি আমার এখানে আরও গানটি আরেকটা ছোটো বিধায় আমি এখান থেকে কেটে নিতে হচ্ছে 1 মিনিট 20 সেকেন্ড। হ্যাঁ, 1 মিনিট 20 সেকেন্ড আমি এখান থেকে এইটুকু অংশ আমি কেটে দিতে যাচ্ছি। গানটি ছোটো বিধায় আমি 2 মিনিটের কম বিধায় আমি এখান থেকে 1 থেকে 2 পর্যন্ত কাটতে পারছি না। সো আমার অলরেডি এটা সিলেকশন হয়ে গেছে, যে দেখুন এই যে সিলেকশন হয়ে গেছে। এখন এইটুকু চলবে। হ্যাঁ, এইটুকু গান আমি কি চাচ্ছি যে আমি আমার রিংটোন হিসেবে সেভ করতে, বা আমার রিংটোন হিসেবে কাট করে নিতে আমার সেই MP3 সং থেকে। সো আপনার এখানে 3টা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে রিসেট কার্ড, প্লে কার্ড, স্টার্ট কার্ড। এখন আপনি ইচ্ছা করলে রিসেট করতে পারেন, আবার প্রথম থেকে আপনি যদি চাচ্ছেন না আমার ভুল হয়ে গেছে, আমি আর একটু আগ থেকে কাটবো। সো আপনি রিসেট কার্ড দিয়ে আপনি গানের পুনরায় সিলেকশন করে নেবেন। প্লে কার্ড আপনি যেইটুকু কাটছেন সেটা জাস্ট শুনতে যাচ্ছেন, যে হ্যাঁ আমার এইটুকু কাটছে কিনা বা এইটুকু হচ্ছে কিনা, সেটা প্লে করে নেবেন। দেন স্টার্ট কাট, আপনি স্টার্ট কাট দিলে আপনার সাথে সাথে যতটুকু আপনি চাচ্ছেন সে ততটুকু আপনি এখানে কাটবেন। এখানে আপনি কোথায় সেটা ডিফল্ট সেভ নামটা লিখে আসতেছে, আর্টিস্ট, অ্যালবাম, এগুলো জাস্ট আপনি ডিফল্টভাবে চলে আসবে। আপনি যদি কিছু চান আবার চেঞ্জ করতে পারবেন। এখান থেকে আপনি সেভ অপশনে ক্লিক করার সাথে সাথে এটা অলরেডি সেভ হয়ে যাবে। এখন এটা সেভ হয়ে আমার শো করছে কোথায়, আমরা দেখে নিই এটা আমরা কোথায় পাবো।
হ্যাঁ, আমরা ওখানে একটা অবশ্যই ডিফল্ট অপশন দিয়েছিল, সেটা ডিফল্ট অপশনটা দিয়েছিল হচ্ছে গিয়ে আপনি এসডি কার্ড বা আপনি সিলেক্ট করে নিতে পারবেন যে আসলে কোথায়, সেটা মিডিয়া ফোল্ডার নামে একটা, এই যে মিডিয়াতে আপনার এখানে অডিওতে এখানে শো করবে। সো আমাদের একটু ওয়েট করতে হবে। সরি, এইখানটা মিডিয়া ফাইলে আপনার গানটা সেট হয়েছে, যেহেতু আমার এসডি কার্ডে না আমার মেমোরি কার্ডে এটা যেহেতু আমি সেভ করে রেখেছি, লোকেশন দিয়েছি। সো এইখানটায় আমাদের গানটি অলরেডি হ্যাঁ, আমাদের অলরেডি গানটি আমার রিংটোন হিসেবে বা আমার যতটুকু দরকার প্রয়োজন ততটুকু আমার গানটি অলরেডি কাট হয়ে গেছে। সো এই অ্যাপসটার মাধ্যমে আপনি আপনার যে কোনো গান MP3 সং আপনি ইচ্ছা করলে কনভার্ট করে ফেলতে পারবেন খুব সহজে, আপনার ইচ্ছে মতো। সো ফ্রেন্ডস, এই পর্যন্ত আজ। নতুন নতুন অ্যাপসের রিভিউ যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। নতুন কোনো এপিসোড নিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে। It's caught in the crossfire. It's caught in the crossfire. Yeah.